আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইঞ্জিনিয়ার সাইফুল দুবাই থেকে। আজকে একটা সমস্যাটার কারণে ভিডিওটা করা। দেখতেছেন আমার পিছনে একটা প্যানেলের মধ্যে একটা অ্যালার্মের আওয়াজ করতেছে। এটা হচ্ছে ফায়ার অ্যালার্ম, অর্থাৎ এখান থেকে একটা ফায়ার পাম্প কানেক্টেড, এবং ফায়ার পাম্পটা কানেক্টেডের কারণে আমি রিসেট করতেছি। এটাকে আমি রিসেট করতেছি। ওকে, আমি রিসেট করলাম। ঠিক আছে, এখন এই ফায়ার পাম্পটা আওয়াজ করতেছে কেন জানেন? এখান থেকে একটা ফায়ার পাম্পের আমি এখন ভিডিওটা ঘুরেই আপনাকে দেখাচ্ছি। দেখুন, এই প্যানেলটার ভিতরে ফায়ার পাম্পের মোটরটা কানেক্টেড করা আছে। আমি এখন প্যানেলটা খুলতেছি। এটা প্রতিদিন সাউন্ড করতেছিল। আসলে ঘটনা হচ্ছে, যখন আপনার ফায়ার পাম্পটা বড় হয়, তো সেখানে ইএলসিবি, যেমন এই যে এখানে আমরা ব্রেকার থেকে আমরা লিফটের জন্য, অর্থাৎ এইটা লিফটের জন্য এসে দুটোর এমসিসিবি, এরপরে লিফটের জন্য ইএলসিবি হয়ে লিফটে গেছে কারণটা। তো এখানে আমাদের কেবিল ছোটো কারণে আমরা ইএলসিবি দিলাম। কোনো কারণে যদি কিছু শর্ট হয়, ট্রিপ হবে। বাট ফায়ার পাম্পের ক্ষেত্রে সেটা করা যায় না, যেহেতু ফায়ার পাম্প একটু বড় হয়, যার কারণে এটা ইএলসিবির বদলে আমরা ইএলএস আলার্ম বলা হয়, এটাকে বলা হয় ইএলএস আলার্ম। এটাই সাউন্ড করতেছে। এখান থেকে সে ডিরেকশন দিচ্ছে যে এই মোটরটাতে কোনো কারণে কোনো সমস্যা আছে, সেজন্য এটা আওয়াজটা করতেছে। তো আমরা মোটরটা আসলে এই মুহূর্তে বন্ধ, আইসোলেটর অফ। এখানে যদি আপনার কোনো কারণে যদি দুইটা সমস্যা হয়, একটা হচ্ছে আপনার যদি মোটরটাতে ওভার কারেন্ট যায়, তখন সে আওয়াজ দিবে, এবং এখান থেকে যদি বেশি ওভার কারেন্ট যায়, তখন সে এই ফায়ার পাম্পের, এটা হচ্ছে ফায়ার পাম্পের এমসিসিবি, এটাকে ট্রিপ করে দেবে। এই যে এখানে এটা দেখতেছেন, এটা ট্রিপ হয়ে দেবে। দেখুন, দেখছেন, এটা ট্রিপ হয়ে গেছে। তো এটা ঠিক করা দেবে। আর যদি অন্য ছোটোখাটো সমস্যা হয়, তাহলে অ্যালার্ম দেবে যে ভাই অ্যালার্ম দিচ্ছি, তোমরা এটাকে ঠিক করো। এখানে সে বিপ দেখাচ্ছে যে আমি ট্রিপ অবস্থায় আছি। যেখানে দেখতেছি রেড কালার, এটা ট্রিপ দেখাচ্ছে, আর এখানে সে সিগন্যাল দেখাচ্ছে যে এটা সমস্যা আছে। আমি এখন এই সমস্যাটাকে মেরামত করার চেষ্টা করবো, এবং এখানে মোটরের ভিতরে কিছু লিকেজ কারণ যাচ্ছে, যার কারণে আমরা মোটরটাতে কোনো সমস্যা নেই, বাট ছোটোখাটো লিকেজ কারণের কারণেই এই সমস্যাটা দেখাচ্ছে। তো ভিউয়ার্স, আমি ভিডিওটা দেখাচ্ছি ভালো করে। আমাদের মেনিং কামার, এটা হচ্ছে মেনিং কামার, এবং এখান থেকে আউটগোয়িং চারটা, ঠিক আছে, একটা ফায়ার পাম্প, একটা ডিবিতে, একটা লিফটে, এবং একটা ডিবি এলএল। তো এখানে টিপ হচ্ছে ফায়ার পাম্পের, এটা হচ্ছে ফায়ার পাম্পের ব্রেকার। ঠিক আছে, এটা চালু ছিল, আমি আবার চালু করে দিচ্ছি। অফ করে তারপর চালু করলাম। তো এখানে আমার টিভিতে যাচ্ছে না, এটাকে আমি এখন সমাধান করবো। তো ভিউয়ার্স, এখানে আমরা একটা সেটিং আছে, আমি এটাকে ELS অ্যালার্ম বলা হয়। ঠিক আছে, লিকেজ যদি কোনো কারেন্ট যায়, এটাকে এই সমস্যাটা এখানে আমরা যে ELS অ্যালার্ম খুব কম থাকার কারণে, ছোট্ট লিকেজ হওয়ার কারণে এটা ট্রিপ হচ্ছে। তো আমি এটাকে এখন অ্যাডজাস্ট করে, এখানে দুইটা বটন দেখুন, আমি লাইটটা অন করে দেখুন, এখানে দুইটা বটন আছে, দুইটা সেটিং আছে। এই যে একটা সেটিং আছে, এটা হচ্ছে এম্পিয়ার সেটিং দেখাবে, আর এটা হচ্ছে টাইমিং সেটিং। আপনাকে কিছু কতক্ষণ পরে এটা দেখাবে, আর এটা কখন দেখাবে। এখন এটা খুব কম এম্পিয়ার, অর্থাৎ 0.03, মানে মিলি এম্পিয়ার যদি যায়, কোনো সমস্যা হয়, সেটার কারণে এটা আপনাকে ট্রিপিং দেখাবে। ঠিক আছে, ট্রিপ হচ্ছে। এখন আমি এটাকে ইনক্রিজ করে দেবো, যে এত কম, মানে একদম লজ্জাপতি গাছের মতন একটু ছোঁয়া লাগলে যে ট্রিপ হয়ে যাবে, এমন তো না। সেই জন্য আমি এটাকে একটু ইনক্রিজ করে দেবো। ইনক্রিজ করে দিলে তারপর আমি রিসেট করে দেখবো যেটা আওয়াজটা বন্ধ হয়ে যায় কিনা। এবং এটা নর্মালি একটাই লাইট এখানে চালু থাকে, এখানে সব লাইট থাকার কারণ অর্থ হচ্ছে এখানে কিছু সমস্যা আছে। তো ভিউয়ার্স, আপনারা আমার সাথে থাকুন, আমি চেষ্টা করতেছি। আর এটা হচ্ছে রিলে, এইটাকে চালানোর জন্য এই রিলেটা কন্ট্যাক্ট হচ্ছে, পাওয়ারটা এখানে আসতেছে, এখানে আসতেছে, এখান থেকে ওই ELCBটাকে ডাইরেকশন দেওয়া আছে, MCCBটাকে ডাইরেকশন দেওয়া আছে। ওভার কারেন্ট অথবা শর্ট সার্কিট যদি হয়, এটা ট্রিপ হয়ে যাবে, এটার ডাইরেকশন দেবে। এই ডাইরেকশন যখন দিবে, তখন ট্রিপ হয়ে যাবে। তো আমি ভিউয়ার্স, এখানে সেটিংয়ের মধ্যে আছে আমাদের পয়েন্ট একদম 0.3, খুব অল্প মিলি এম্পিয়ার কারণে সে ট্রিপ হচ্ছে। আমি এটাকে ইনক্রিজ করে দেবো, যে এত জলদি তোমার ট্রিপ হওয়ার দরকার নেই, তুমি আর একটু দেরিতে ট্রিপ হও, বা একটু বড় সমস্যা হোক তখন ট্রিপ করিও, বা শর্ট সার্কিট হোক, বা কোনো মোটর কয়েল ফুরে যাচ্ছে বা গরম হয়ে যাচ্ছে, ওভার হিটিং হচ্ছে, তখন ট্রিপ করো। তুমি এখন পাম্পটা চলতেছে না, কিছু করতেছে না, একদম শুয়ে আছে, স্লিপিং মুড অবস্থায় আছে, তখনও তুমি আওয়াজ করতেছো কেন? সেটাকে আমি একটু ইনক্রিজ করে দেবো, যেন বাড়িয়ে দেবো, যেন তুমি এত তাড়াতাড়ি আওয়াজ না করো। তো এখানে আমি টেস্টারের মাধ্যমে বটনটাকে ঘুরিয়ে, আমি এখন এটাকে
এখানে 3 আছে, আমি 3 করে দিলাম। 3 আছে, আরও যদি এইতেও যদি সমস্যা হয় তো আমি আর একটু বাড়াই দেবো। আমি 3 করতে পারি বা 5 করতে পারি, আমি 5 করে দিলাম। হ্যাঁ, এখন আর আওয়াজ দিবে না। এদিকে আমি টাইমিংটাও বাড়াই দিলাম, আগে 0 ছিল, আমি এটাকে বাড়িয়ে এখন 2.5 করে দিলাম, এত অর্থাৎ আড়াই সেকেন্ড পরেই তুমি আওয়াজ করবে, 2.5 মিনিট পরে। হ্যাঁ, সেইভাবে আমি এটাকে সেটিং করে দিলাম। তাহলে এখন আমার এখনও পর্যন্ত ফুল সলিউশন আসে নাই। এই অবস্থা আমি যদি ট্রিপ অবস্থা, এখনও ট্রিপটা রয়ে গেছে। এখানে 2টা বটম আছে, রিসেট বটম আছে, একটা টেস্ট বটম আছে। আমি এখন এটাকে রিসেট করে দেখব যে আমার কাজ শেষ হয়ে গেছে কিনা বা কাজটা করতেছে কিনা। নর্মালি একটাই লাইট জ্বলার কথা, এগুলি জ্বলবে না। তো ভিউয়ার্স, এখানে এইভাবে যদি আপনাদের কোনো সময় সমস্যা হয়, যদি দেখতেছেন আপনার মোটর কোনো সমস্যা নাই, মোটর অফ অবস্থায় আছে, এবং আমি মোটরের আগে কিন্তু আইসোলেটরটা অফ করে দেখছিলাম যে আইসোলেটর অফ করে দিলে কোনো সমস্যা হয় কিনা। দেখি যে না, আইসোলেটর অফ করার পরও দেখাচ্ছে, তার মানে একটা লিকেজ কারণ যাচ্ছে, ছোটোখাটো লিকেজ কারণ যাচ্ছে, যার কারণে এটা ELS অ্যালার্মটা সাউন্ড করতেছে। তো আমি এখন এই পাওয়ারটার, এই বুটটার যে মেন পাওয়ারটাকে আমি অফ করে দেবো। ঠিক আছে, মেন পাওয়ার হচ্ছে এটা, হচ্ছে মেন সুইচ। ওকে, আমি এখন মেইন সুইচ অফ করে দিলাম। অফ করে দিয়ে আমি একটু ওয়েট করি যে অনেক সময় যে কোনো একটু রিসার্চ কারণ থাকে, রিসার্চ কারণটা যেন চলে যায়, অফ হয়ে যায়। তো ভিউয়ার্স, এখন লাইট সব অফ হয়ে গেল, এখন সে একদম অফ পজিশনে আছে, এখন আর কোনো কিছু নাই। তো এখানে 2টা টাইমারকে আমি ইনক্রিজ করে দিলাম যেন সে ছোটোখাটো কারণটা যেন আওয়াজ না করে। ঠিক আছে, এখন আমি এটাকে পাওয়ার অন করলাম। ওকে, এখন আমি পাওয়ার অন করলাম। এখন দেখুন এখানে লাইট জ্বলে উঠছে, লাইট জ্বলে উঠে সে এখন অন্য লাইটগুলি সব অফ হয়ে গেছে, এখন শুধু একটাই লাইট জ্বলতেছে এবং একটা লাইট জ্বলতেছে এবং এটা জ্বলবে, আর একটা লাইট ব্লিঙ্কিং করবে। এভাবে থাকবে, অর্থাৎ সে অন পজিশনে আছে এবং কোনো কারণে যদি লিকেজ হয় অথবা ওভারলোড হয় বা কোনো কিছু হয়, তখন সে ট্রিপ করবে বা ওই মেইন সুইচটাকে ট্রিপ করাবে, এই মেইন সুইচটাকে ট্রিপ করাবে MCCBটাকে। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে এই ধরনের যদি আপনাদের কোনো সমস্যা হয়, তাহলে এই ELS অ্যালার্মটা যদি সমস্যা হয়, কী ধরনের সমাধান করবেন সেটাই আপনাদেরকে দেখালাম। তো আশা করি বুঝতে পারছেন, আশা করি আমার ভিডিওটা আপনাদের কাজে আসবে। তো যদি কাজে আসে তাহলে আমার সাথে থাকবেন, আর বলবো না আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন। আমি শুধু আমার ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, ভিডিওগুলি আমি দিই এই কারণে, শুধু যারা আছেন, যারা ইলেকট্রিক্যাল লাইনে আছেন, তারা যেন আমার কাজগুলি দেখে যেন আপনাদের পছন্দ হয় বা আপনারা কিছু শিখতে পারেন, এটাই আমার মূল উদ্দেশ্য। তো আমার এই অনেকগুলো ভিডিও আছে, আপনারা ভিডিওগুলো দেখে অনেক কিছু কাজ শিখতে পারবেন। এরকম এটা চাবি দিয়ে চেন লাগানো থাকে, আমরা দেখুন চাবি দিয়ে, এটা চাবি দিয়ে SMDBগুলি খোলার জন্য আমরা রাখছি। আর এটা হচ্ছে মিটার, অর্থাৎ মালিকের পক্ষ থেকে যে মিটারটা হবে সেটা। ঠিক আছে, আর এটা হচ্ছে মেইন যে ডিস্ট্রিবিউশন বোর্ডটা সেটা, আর এটা হচ্ছে সেই বোর্ড। তো আশা করি এখন আর কোনো সাউন্ড করতেছে না। ঠিক আছে, এখন আশা করি সাউন্ড ক্লিয়ার হয়ে গেছে। এই যখনই কোনো কিছু ফায়ার পাম্পটাকে, অর্থাৎ ফায়ার মোটরটাকে যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে, তখন এই আওয়াজটা করবে। তো ধন্যবাদ ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আমি ইঞ্জিনিয়ার সাইফুল, দুবাই থেকে। খুদা হাফেজ।